ওইদিকে গেছে লালাবাজার টু পীর হাবিবুর রহমান চত্বর। আসসালামু আলাইকুম এভরিওয়ান, ওয়েলকাম টু মাই চ্যানেল। আজকে আমরা সিলেট জেলা দরকারে যাই আর যাওয়ার ফটো আপনারা সিলেট ঢাকা টু সিলেট টু তামাবিল রোড কনস্ট্রাকশন কতখানা চলছে, কাম করিয়া তারা কতখানা গেছে ওগুলো আপনারা দেখাই। বর্তমানে আমি আছি 5 মাইল বাইপাস আছি এখনো টুকিয়া, তো ও সাইডে গিয়া আপনারা খামর দৃশ্য দেখাইনি, খাম কতখানা গইছে বা কতখান না, তারা লগে কিছু মাটি গুলি কতদিন লাগতে পারে আনুমানিক, তো সবটা দেখাই দিয়া লোকে রাখবা। পাশে ঢাকা সিলেট করিডোর রোড ইন্ডাস্ট্রি প্রজেক্ট, ইমপ্রুভমেন্ট অফ ঢাকা সিলেট হাইওয়ে লালাবাজার টু পীর হাবিবুর রহমান চত্বর 10 কিলোমিটার। যে খাস চলের লালাবাজার তো কোন দিক থেকে কানেক্ট করা হইব রোডের সাথে? চত্বরের দিকে গিয়া সোজা যাইব একবারে, এইগুলা কাজ শেষ নি, কাজ চলছে। আর হাওড়া আছে না, হাওড়ের ভিতর দিয়ে সোজা চলে যাবে, চক্কর গেলে বুঝতে পারবেন যে কাজ চলছে। মানে কাজে মানে কোন সাইড আর কি, মানে আগে কাজ হয়েছে এদিকে এই সাইড নাকি ওই সাইড? ওই সাইড আগে, মানে কাজে এদিকে যেগুলো কালভার্টের যেগুলো আছে ওগুলো চলছে। আনুমানিক কত বছর? 4-5 বছর। নানি ওকে ওকে ভাইয়া, ধন্যবাদ। 4-5 বছর লাগবো ওটা, ছোট কমেন্ট মানুষে ওরা হইরা 1-2 বছরের ভিতরে শেষ হয়ে দিব। আল্লাহ মাবুদে জানেন কয় বছর লাগবো। ফোর লেন খুব বড় হইব। Wow, colors. Cerrani ba? Oh shit. Oh, এদিকে গেছে। হয়তো না তারা আইয়া লাগাইব। লালাবাজার টু পীর হাবিবুর রহমান চত্বর। রেল লাইনও তো আছে বেশ, মনে হয় ইয়ে দিব, ব্যারিকেড দিব। ওইদিকে আইছি রাস্তা নাই নি। হয় ওই তোমার রেল ক্রসিং অন্তনে কানেক্ট হইব। একটা পারলা আপনারা নিউ কনস্ট্রাকশন ওর দেখটা